ফ্রেন্ডস, আজকে শ্রীকে নিয়ে চলে এসেছি। দেখো, শ্রী প্রচুর টয় কালেকশন নিয়ে, প্রচুর টয় নিয়ে শ্রী বসে আছে। এই যে সামনে অনেকগুলো নিয়ে বসে আছে। তোমরা সবাই দেখো, এগুলো এটা অবশ্য অনেক আগে একটা, এটা আমার দেওর এনে দিয়েছিল ওকে বড়বাজার থেকে। এটা ভীষণ সুন্দর জিনিসটা, তোমরা দেখো। এটা পেন্সিল বক্স, এটার পেছনে চেন আছে, এটা আমাদের পেন্সিল বক্স। মানে ওকে, এটা আমি ওকে খেলার জন্য মেইনলি ইউজ করে। এটা ওকে ও সবসময় এটা নিয়ে খেলে। আর ও কিছু তোমাদেরকে বলতে চাই, তোমার যদি কিছু বলার থাকে ফ্রেন্ডসদের উদ্দেশ্যে তুমি বলো। আচ্ছা, এটা এটা ব্যাগ, এটা অনেক আগে একটা ব্যাগ কিনে দিয়েছিলাম আমাদের গোড়াবাজারে যশোদা থেকে। এই ব্যাগটা নিয়েও খেলে, এই ব্যাগটা ইউজ করে না কিছুতে, খেলে। আর এই পুতুলগুলো তো অবস্থা ভীষণ খারাপ করে দিয়েছে। তোমরা যারা, তোমাদের ঘরে যারা এরকম দুষ্টু বাচ্চা আছে তোমরা তারা ভালোই বুঝবে, তোমরা ভালো জানবে। এটাতে পুরো নেল পালিশ লাগিয়ে পুতুলটাকে একদম নষ্ট করে দিয়েছে। এরকম প্রচুর টয়েস আছে যেগুলিকেও পুরো নষ্ট করে দিয়েছে। ওর খেলনা রাখার জায়গা নেই, মানে বস্তা বস্তা খেলনা শুধু তুলে রাখা হয়েছে আলাদা করে। মানে এত খেলনা হয়ে গেছে, আরে ভীষণ নষ্ট করে ও, ভীষণ। মানে একটা জিনিস হয়তো আজকে কিনে দিলাম, হয়তো সেটা একদিন টিকলো, পরের দিনে সেটা ফেলে দিল। আচ্ছা, এটা একটা নতুন, এটা হচ্ছে আমাদের এখানে চড়ক মেলা এসেছিলো মাঠকলে, সেই চড়ক মেলা থেকে এগুলো কিনেছিলাম, কি তাই তো? হ্যাঁ, চড়ক মেলা থেকে। এটা একটা দেখো, সুন্দর একটা ছোট্ট বালতি, একটা বালতি। ও এটা গাছে, আমাদের ছাদে গাছ আছে, ও গাছে এটা দিয়ে জল দেয়। আচ্ছা, এটা একটা ফাটানো। এইগুলো সব ওকে এমনি অনেক এরকম টাইপের 3টে আছে, তার মধ্যে এখন আপাতত একটা পড়ে আছে আর 2টো ফেলে দিয়েছে। আচ্ছা, আর এই ওড়নাটা হচ্ছে উনি সবসময় পরে, এটা আমারই ওড়না। এই ওড়নাটা সবসময় পরে বসে খেলতে পছন্দ করে, যদি ড্রয়িং করে বা পড়তে বসে, যাই করুক না কেন ওর মাথায় এই ওড়নাটা থাকবে। এটা একটা ঝুড়ি, একটা ঝুড়ি না, এটা একটা। আচ্ছা, এটা হচ্ছে বেলচা, বেলচা। আর কী কী আছে তোমার দেখিয়ে দাও সব ফ্রেন্ডসদের। এটা একটা জাগের মতো, এটা বেলচাটা, এটা কি হবে এটা বুঝতে পারছি না। আচ্ছা, এখানে হচ্ছে হেলিকপ্টার। এটা অনেক আগে সুরের মাঠে মেলা এসেছিল, সেটা তো ফেলেই দিয়েছিল, যাই হোক এর মধ্যে তুলে আনা হয়েছে এটা, সেই। আচ্ছা, এটা হচ্ছে কিছু কসমেটিক সেটের আইটেম। এটা কিছুদিন আগে একটা কসমেটিক সেট কিনে দিয়েছিলাম, তার মধ্যে হেয়ার ড্রায়ার রয়েছে এটা। আর ম্যাক্সিমাম নষ্ট করে দিয়েছে, প্রচুর জিনিস নষ্ট করে ও। আচ্ছা, এখানে পিৎজা সেট কেনা হয়েছে, এটা আমাদের চড়কের মেলা এসেছিলো, ওখান থেকে ওকে পিৎজা সেট কেনা হয়েছে। পিৎজা সেটগুলো বাবু দেখাও ফ্রেন্ডসদের, পিৎজার সেটগুলো। এই যে পিৎজা সেট, এগুলো সব খুলে রেখেছে ও। ও যখনই খেলে এরকম খুলে ছড়িয়ে ছিটিয়ে রাখে। ওর কোনো জিনিস রাখার গোছানোর করে এনে সব আমিই গুছিয়ে রাখি। অনেক বাচ্চারা কি সুন্দর গুছিয়ে রাখে, বাট আমার মেয়ে ভীষণ দুষ্টু, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখে, তারপর সব গোছানো, আর ম্যাক্সিমামও ফেলে দেয়, আমাদের খাটের পিছন থেকে সব ফেলে দেয়, আর আমি সব তুলে তুলে তাও গুছিয়ে রাখি। আর এটা হচ্ছে আইসক্রিমের ইয়ে, ওপরটা কোথায় গেছে জানি না, ওপরটা হারিয়ে ফেলেছে। এটা সেই, এটা হচ্ছে পার্কের থেকে একটা পাখি কিনে দিয়েছিলাম, বাসি, এটা রেখে দিয়েছে ও, তো সব খেলে। আচ্ছা, ওগুলি দেখাও ফ্রেন্ডসদের, ওগুলি দেখাও, এগুলি দেখাও। আর এছাড়া তোমার আছে ওই যে কসমেটিক সেটের মধ্যে হচ্ছে আয়না, আয়না আছে, হ্যাঁ একটা আয়না আছে। যা, আর আজকে একটা নতুন, এর আগে একটা কেনা হয়েছে এপিসি, এরা তো সব স্টিকারগুলো উঠিয়ে দিয়েছে, এগুলি সব উঠিয়ে দিয়েছে ও। খুব সুন্দর ABC এগুলো সব লেখা ছিল লেটারগুলো, বাট ও সব স্টিকার ফিকার সেগুলো তুলে দিয়েছে। বললাম তো কোনো জিনিসের যত্ন নেই। আমার মনে হয় এরকম দুষ্টু বাচ্চা যাদের আছে তারা ভালো জানবে। আর এগুলি কসমেটিক সেটের কিছু আইটেম, তার মধ্যে অল্প কয়েকটা পড়ে আছে, ম্যাক্সিমামই ফেলে দিয়েছে। এগুলো মুখে লাগায় না, ফ্রেন্ডসরা তাহলে পচা বলবে, ফ্রেন্ডসরা পচা বলবে মুখে লাগালে। আচ্ছা, আজকে ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম ঘোড়াবাজারে। দেখি তোমার ব্যাগটা দাও, বিল্ডিং সেটের ব্যাগটা দাও বাবু, ফ্রেন্ডসদেরকে দেখায়, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করি সব। তোমাদেরকে তো আমি যেহেতু আমি রিসেন্ট ব্লগ বানানো স্টার্ট করেছি, তাই তোমাদের সাথে আমি সব কথাই শেয়ার করতে চাই বা শেয়ার করিও। তো এই বিল্ডিং সেটটা আজকে কিনেছে, এটা কেনা হয়েছে, এটা বড়জোর আয়ও আজকেই হবে, কালকে থেকে হয়তো এর ম্যাক্সিমামটাই হারিয়ে ফেলবে। আচ্ছা, ঠিক আছে, এই হলো আজকে ওদের টয় কালেকশান, ওর টয় কালেকশান সব।
আজকে এই অবধি ভিডিও এন্ড করলাম। তোমাদের যাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, টেক কেয়ার। আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।